গুড মর্নিং ডিয়ার স্টুডেন্টস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল এডু অনিমেশ। আমার এই যে নৌকা ও স্রোতের উপরে আজকে আমার এটা হচ্ছে চতুর্থ এপিসোড। আমি প্রথমে এপিসোডে আমি দেখিয়েছিলাম কনসেপ্ট নৌকা ও স্রোতের প্রাথমিক ধারণা কনসেপ্ট, তারপরে আমরা দেখেছিলাম গতিবেগের অঙ্ক, তারপরে দেখেছি আমরা এই নৌকা ও স্রোতের দূরত্বের অঙ্ক। আজকে আমরা দেখব নৌকা ও স্রোতের সময়ের অঙ্ক। বিভিন্ন রকম ভাবে ভাষা দিয়ে তোমাদেরকে অঙ্ক দেবে, আর সেটার তোমার কি করতে হবে, সময়টা বার করতে হবে। চলো আমরা বিভিন্ন ধরনের অঙ্ক আমরা দেখব। চলো বেশি সময় না করে আমরা শুরু করি আজকে প্রথম অঙ্কটা। বলছে দেখো, কোন নৌকার গতিবেগ 9 কিলোমিটার পার আওয়ার এবং স্রোতের বেগ যদি 4 কিলোমিটার পার আওয়ার হয়, তাহলে নৌকোটি স্রোতের প্রতিকূলে 55 কিমি যেতে কত সময় লাগবে। তোমার এই অঙ্কটা তো তুমি ভালোভাবে খেয়াল করে দেখো যে এখানটাতে নৌকার গতিবেগ আর স্রোতের গতিবেগ দিয়ে দিয়েছে। তুমি সবসময় মনে রাখবে, নৌকার গতিবেগ আর স্রোতের গতিবেগ যদি তোমার দেওয়া থাকে, তাহলে অঙ্কটা হচ্ছে তোমার একবারে পুরো জল, কিচ্ছু করতে হবে না। তুমি নৌকার গতিবেগ থেকে আমরা কি করব, যে দেখো প্রথমে আমরা কি করি, যে এই যে আপস্ট্রিমের যে স্পিডটা তোমাকে সেইটা বার করতে হবে। কেন তোমাকে বলেছে নৌকার স্রোতের প্রতিকূলে 55 কিলোমিটার, তার মানে কি হচ্ছে প্রতিকূলের যে দূরত্বটা, যে গতিবেগটা, সেটা আমাকে বার করতে হবে। খুব সোজা ব্যাপার। আমরা কিভাবে বার করব, আমরা কি করব, যে নৌকার গতিবেগ থেকে স্রোতের গতিবেগ যদি আমরা বাদ দিয়ে দিই, তাহলে কিন্তু আমরা কি পাবো, স্রোতের এই যে প্রতিকূলের বেগটা আমরা পেয়ে যাব। তাহলে আমরা দেখি এখানে, দেখো নৌকার বেগ বলেছে, নৌকার বেগ বিয়োগ কি বলেছে, দেখো স্রোতের বেগ, এই দুটোকে যদি আমরা বাদ দিয়ে দিই, তাহলে আমরা কি পেয়ে যাব, আমরা পেয়ে যাব প্রতিকূলের বেগ। নৌকার বেগ কত, 9 কিলোমিটার পার আওয়ার, বিয়োগ স্রোতের বেগ কত, স্রোতের বেগ বলেছে 4 কিলোমিটার পার আওয়ার। তাহলে কি হবে, প্রতিকূলের বেগ কত হবে, প্রতিকূলের বেগ হবে, আমি এক্সাম পয়েন্ট অফ ভিউ আমি করছি না, আমি তোমাদের বোঝানোর জন্য করছি, তাহলে তোমাদের এইটা একবারে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এই অঙ্কটা বেশি দেরি তোমাকে করতে হবে না। কত কিলোমিটার বলেছে প্রতিকূলে, 55 কিলোমিটার যেতে, তাহলে 55 কিলোমিটার যেতে সময় লাগবে কি, 55 ডিভাইডেড বাই 5, তার মানে সমান সমান কত হচ্ছে, 11 ঘন্টা। ঠিক আছে, যেটা উত্তর আছে। চলো পরের অঙ্কটা দেখি। কোন নৌকা স্থির জলে 36 কিলোমিটার পার আওয়ার গতিতে চলে। নৌকাটি স্রোতের বিপরীতে 1 ঘন্টা 45 মিনিটে 56 কিলোমিটার যেতে পারে। খেয়াল করে দেখো, বিপরীতে মানে হচ্ছে প্রতিকূলে, প্রতিকূলে কত হচ্ছে, 1 ঘন্টা 45 মিনিটে 56 কিলোমিটার যায়। এবার তোমাকে প্রশ্নটা কি বলছে, ওই দূরত্ব যদি স্রোতের অনুকূলে যেত, তাহলে কত সময় লাগতো। তাহলে তুমি দেখো খুব ভালোভাবে, এই জায়গাটা তোমাদের কয়েকটা জিনিস আছে তোমাকে খেয়াল করতে হবে। তোমার ঘন্টায় গতিবেগ কিন্তু নাই, তাহলে আমাকে প্রথমে কি করতে হবে, ঘন্টায় গতিবেগটা বার করে নিতে হবে। কি বলেছে দেখো, 1 ঘন্টা কত মিনিট বলেছে, 45 মিনিট, এইটা সমান সমান কত হয়, আমরা এইটা সমান সমান জানি 105 মিনিট। এইবার দেখো তোমার কি বলেছে, 105 মিনিটে যাচ্ছে, 105 মিনিটে যায় কত, 56 কিলোমিটার হয়েছে। তাহলে 1 ঘন্টায় কত যাবে, 1 ঘন্টা মানে 60 মিনিটে, 60 মিনিটে যাবে কত, তুমি দেখো খুব ভালোভাবে। আমরা এখানটা দিয়ে কি করি, 56 বাই 105, এটা মিনিট আছে, আমরা এটাকে 60 দিয়ে গুণ করি। তাহলে আমরা কি করব, দেখো খুব ভালোভাবে, এটা যদি তুমি কাটাকাটি করো, তাহলে কত হয় দেখো, 32 কিলোমিটার কেএম পার আওয়ার হয়ে যাচ্ছে। তার মানে 1 ঘন্টাতে কত যাচ্ছে, 32 কিলোমিটার পার আওয়ার। এইবার দেখো তোমার দুটো গতিবেগ পেয়ে গেছো, একটা বলছে নৌকার গতিবেগ পেয়ে গেলে, আর একটা তুমি কি হলো, এটা আর একটা গতিবেগ পেয়ে গেলে, এটা কিসের, প্রতিকূলের গতিবেগ এটা পেয়ে গেছো। তাহলে এবার কি হবে, আমাকে স্রোতের বেগটা বার করতে হবে। তাহলে স্রোতের বেগ বার করতে গেলে আমাদেরকে কি করতে হবে, আগের অঙ্কটাতেই করলে, স্রোতের বেগ আমরা কিভাবে বার করব, স্রোতের বেগ হচ্ছে, দেখো নৌকার বেগ কত বলেছে, নৌকার বেগ বলেছে 36 কিলোমিটার পার আওয়ার, আর এখানটাতে প্রতিকূলের বেগ কত বলেছে, প্রতিকূলের বেগ কত বলেছে, দেখো 32 কিলোমিটার পার আওয়ার, তাই তো। তার মানে এটা কত হলো, স্রোতের বেগ হচ্ছে 4 কিলোমিটার পার আওয়ার। এইটা আমি পেয়ে গেলাম, স্রোতের বেগটা আমরা কত পেয়েছি, 4 কিলোমিটার পার আওয়ার। তাহলে এইবার দেখো তোমার, দেখো তাহলে আমরা তো অনুকূলের গতি জানি না, তাহলে অনুকূলের গতি কি হবে, তাহলে অনুকূলের গতি দেখো ওখানটাতে বলেছে নৌকার স্থির জলের গতি বলেছে 36 কিলোমিটার পার আওয়ার। তাহলে দেখো অনুকূলে নৌকার, এখানে অঙ্কটা একটু খেয়াল করে দেখো, নৌকার অনুকূলের গতি কত হবে, অনুকূলের গতি, যেহেতু আমরা কেন অনুকূল করছি, যেহেতু তোমাকে অনুকূলে যেতে সময় কত হবে সেটা বার করেছে,
তাহলে আমরা এখানটাতে স্থির জলের গতি প্লাস কি হবে স্রোতের গতি, তার মানে কত হলো দেখো 40 কিলোমিটার পার আওয়ার হচ্ছে নৌকার অনুকূলের গতিবেগ হয়েছে। এবার আমি যখন এটা 40 কিলোমিটার পার আওয়ার আমরা যদি এটা পেয়ে গেলাম, এবার তোমার দূরত্ব কত বলেছে 56 কিলোমিটার যেতে, তো আমার কত সময় লাগবে? কিচ্ছু না, আমার এখানে সময় লাগবে তোমার একবারে পরিষ্কার করে আমরা লিখে নিই কত 56/40 গুণিত কত করব 60, তাহলে এটা কেটে দিই আমরা, এটা কত হবে 3, এটা হবে 2, এটা কত হচ্ছে দেখো 28, তার মানে এটা কত হচ্ছে দেখো 3 8 24 4, হাত থেকে 2, 3 2 6 2 8, 84 মিনিট। তার মানে 84 মিনিট মানে কত? 84 মিনিট মানে 1 ঘন্টা 24 মিনিট। তাহলে উত্তরটা কি হবে যে স্রোতের অনুকূলে যদি ওই দূরত্ব 56 কিলোমিটার অতিক্রম করতে হতো তাহলে কত সময় লাগতো? তাহলে 1 ঘন্টা 24 মিনিট সময় লাগতো। এটাই হচ্ছে তোমার অ্যানসার। ঠিক দিদা। চলো পরের অঙ্ক দেখো। দেখো এই অঙ্কটা বলছে একটি নৌকা স্রোতের অনুকূলে 13 কিলোমিটার যেতে যে সময় নেয় স্রোতের প্রতিকূলে 7 কিলোমিটার যেতে একই সময় নেয়। তাহলে তুমি দেখো যে কি বলছে, দেখো অনুকূলে যেতে যে সময় নেয় প্রতিকূলে যেতেও ঠিক একই সময় নেয়, দূরত্বটা আলাদা আলাদা আছে। দেখো 13 কিলোমিটার আর 7 কিলোমিটার। এবার বলছি যদি স্রোতের বেগ ঘন্টায় 3 কিলোমিটার হয়, এখানে খুব মানে মজার ব্যাপার, দেখো এখানে স্রোতের বেগটা দিয়ে দিয়েছে, তার মানে তোমার অঙ্ক খুব সোজা। স্রোতের বেগটা বলেছে কত 3 কিলোমিটার হয়, তবে স্থির জলে 44.8 কিমি যেতে ওই নৌকার কত সময় নেবে। এই অঙ্কগুলো এই ধরনের অঙ্কই কিন্তু তোমাদের পরীক্ষাতে বারবার করে আসে। তাহলে একটু খেয়াল করে দেখো এখানে, তাহলে আমার এখানে কি নাই, এখানে তোমাকে যেহেতু বলেছে স্থির জলের বার করতে, তাহলে আমাকে প্রথমে কি করতে হবে স্থির জলের নৌকার বেগ আমাকে বার করতে হবে। তাহলে আমার কত আছে স্থির জলের নৌকার বেগ, স্থির জলের নৌকার বেগ আমাদের তো জানা নাই, তাহলে আমরা এটাতে কি ধরে নেব স্থির জলের নৌকার বেগকে আমরা x কিলোমিটার পার আওয়ার আমরা এটা ধরে নিলাম। এইবার তুমি দেখো তোমাকে এখানে দিয়ে দিয়েছে কি, দেখো স্রোতের বেগ দিয়ে দিয়েছে, স্রোতের বেগ কত দিয়েছে, স্রোতের বেগ দিয়েছে তোমার 3 কিলোমিটার পার আওয়ার হয়েছে। তাহলে এবার যখন এটা 3 কিলোমিটার পার আওয়ার আর প্রতিকূলে আর অনুকূলের সময় যেহেতু একই লাগছে, তাহলে আমরা এই সমীকরণটা আমরা এখানে করে ফেলি। কিভাবে করব দেখো 13 কিলোমিটার, 13 কিলোমিটার এর অনুকূলে কত হবে x + 3, যেহেতু সময় একই বলেছে তার মানে 7 হচ্ছে x - 3, তাহলে সমীকরণটা আমার এরকম হয়ে গেল। তার মানে এটা কত হচ্ছে দেখো 13x হলো -39, আর এটা হলো কত 7x + 21, তার মানে কত হচ্ছে দেখো 13x - 7x আর এখানে 21 + 39, তার মানে কত হলো দেখো 6x = 60, তাহলে x সমান কত হচ্ছে 10 কিলোমিটার পার আওয়ার হলো। আমরা এটা কি পেয়ে গেলাম, আমরা স্থির জলের নৌকার বেগ পেয়ে গেলাম। এবার যখন স্থির জলের নৌকার বেগ পেয়ে গেছি, তাহলে 44.8 কিলোমিটার যেতে এবার কত সময় নেবে? কিচ্ছু না, এই দুটোকে আমরা ভাগ করে দেবো। আমাদের তো 44.8 কিলোমিটার পার আওয়ার এটা তো আমাদেরকে বলেই দিয়েছে, এটা ডিভাইডেড বাই কত হবে 10 কিলোমিটার পার আওয়ার। চলো তাহলে আমরা দশমিকটা তুলে দিই, তাহলে এখানে কত পাচ্ছে 10 গুণিত 10 হলো, তার মানে এটা কত হচ্ছে 448/100 হয়ে গেল। আমরা যদি এটাকে কাটাকাটি করি, এটা 4 দিয়ে কাটলে কত হয় 25, আর এটা 4 দিয়ে করলে কাটলে কত হয় 112, তাহলে 112/25। হ্যাঁ এই জায়গাতে তুমি কি খেয়াল করবে, তোমাকে বলেছে ঘন্টায় কত হবে, তাহলে তোমাকে এটা ভাগ করে দিতে হবে 112 কে, তার মানে 4 25 100 কত হলো 12, এটা হলো 4 পূর্ণ 12 25 ঘন্টা সময় লাগবে। এইটাই হচ্ছে তোমার উত্তর, সময় লাগবে। খেয়াল করবে অঙ্কটাকে, তোমাকে একটু পাজল করার জন্য এই ধরনের ওরা চিন্তা ভাবনা করবে। চলো আমরা পরের অঙ্কটা আমরা দেখি। দেখো বন্ধুরা এই ধরনের অঙ্কগুলো কিন্তু তোমাদেরকে জাস্ট একটু পাজল করার জন্য, তোমরা একটু ভালোভাবে খেয়াল করবে, তাহলে কিন্তু এই অঙ্ক দুটো তোমরা সলভ করে নিতে পারবে। খুব সোজা অঙ্ক, দেখতে বড় কিন্তু উত্তর খুব সোজা। তুমি দেখো বলছে এ ও বি দুটি নৌকা 108 কিমি দূরের দুটি
স্থানে যেতে একই সময়ে পরস্পরের অভিমুখে যাত্রা শুরু করে। তাহলে কি হলো, এও ওই দুটো নৌকা, তাহলে একটা 108 কিলোমিটার অ্যাপার্ট হয়েছে। এবার তারা কি করছে, পরস্পরের অভিমুখে যাত্রা শুরু করছে। তোমরা ট্রেনের অঙ্কগুলো তো খেয়াল করে দেখেছো, অভিমুখে পরস্পরের, এ এইদিকে যাচ্ছে তো এ এইদিকে যাচ্ছে। এবার কি বলছে, এ ও বি নৌকা দুটির স্থির জলে গতিবেগ 12 এবং 15 কিলোমিটার। এটা তো তোমার অঙ্ক এখানেই সোজা হয়ে দিচ্ছে, কেন স্থির জলের গতিবেগ বলে দিয়েছে 12 কিলোমিটার আর 15 কিলোমিটার দুটো নৌকায়। তাহলে যদি এ স্রোতের অনুকূলে ও বি স্রোতের প্রতিকূলে যাত্রা করে তবে কত সময় পরে তারা মিলিত হবে। তোমরা জাস্ট একটা খেয়াল করে দেখো, এই দুটো, এই দেখো এটা হচ্ছে এ পয়েন্ট আর এটা হচ্ছে বি পয়েন্ট, এটা হচ্ছে এ পয়েন্ট আর এটা হচ্ছে বি পয়েন্ট। মোট এদের কত, 108 কিলোমিটার এদের দূরত্ব হয়েছে। এইবার দেখো, এ বলেছে স্রোতের অনুকূলে যাত্রা করে, আর বি বলেছে কি স্রোতের প্রতিকূলে যাত্রা করছে, তার মানে পরস্পরের অভিমুখে তারা যাত্রা করছে। আরেকটা তোমাকে কি বলেছে, দেখো স্থির জলের গতিবেগ বলে দিয়েছে তোমাকে। স্থির জলের গতিবেগ, আমি আর পুরো লিখলাম না, স্থির জলের গতিবেগ এর নৌকার ক্ষেত্রে কত দিয়েছে দেখো 12, আর বি এর ক্ষেত্রে কত দিয়েছে 15। তাহলে একটা জিনিস তুমি খেয়াল করবে, যখন ওরা দুজনে একই সময়ে যাত্রা শুরু করলো, তার মানে যাত্রা শুরু করার মানে কি হচ্ছে, তার মানে দেখো প্রতি ঘন্টাতে তাদের মধ্যে দূরত্ব তো কমে যাচ্ছে। কত দূরত্ব কমছে, এই দেখো প্রতি ঘন্টায় কি হচ্ছে, দেখো প্রতি ঘন্টায় তাদের মধ্যে দূরত্ব কমছে, প্রতি ঘন্টায় দূরত্ব কমছে কত, কত কমবে বলো, 12 যোগ 15 সমান কত হচ্ছে 27 কিলোমিটার, প্রত্যেক ঘন্টায় দূরত্ব কমে যাচ্ছে। তাহলে এবার অঙ্ক সহি, কত কিলোমিটার তারা যাওয়া আসা করবে, দেখো যাবে 108 কিলোমিটার, দুটোর মধ্যে পার্থক্য আছে। তার মানে কতক্ষণ পরে তারা মিলিত হবে, আমরা এই 108 দূরত্ব বাই এখানটাতে এটাকে আমরা 27 দিয়ে ভাগ করে দেবো, তার মানে কত হচ্ছে 4×27 আসবে, তার মানে 4 ঘন্টা। এই 4 ঘন্টা সময় পরে তারা কি হবে, পরস্পরের সাথে মিলিত হবে। চলো পরের অঙ্ক দেখি। দেখো বন্ধুরা, আগের অঙ্কটাতে আমরা দেখলাম কিভাবে আমরা করি, খুব সোজা অঙ্ক ছিল। এই অঙ্কটা একটু তুমি খেয়াল করবে। বলছে দেখো, স্রোতের অনুকূলে এ ও বি নৌকা দুটির বেগ 12 কিলোমিটার ও 10 কিলোমিটার প্রতি ঘন্টায়। স্রোতের প্রতিকূলে এ নৌকার বেগ 8 কিলোমিটার প্রতি ঘন্টা হলে স্রোতের প্রতিকূলে 30 কিলোমিটার যেতে বি নৌকার কত সময় লাগবে। এই ধরনের অঙ্কগুলো তোমার সলভ করতে গেলে তুমি প্রথমেই দেখবে কি কি দেওয়া আছে, কি কি দেওয়া নাই, কি তোমাকে বার করতে হবে। তুমি দেখো এখানটাতে পরিষ্কার বলে দিয়েছে স্রোতের প্রতিকূলে যেতে নৌকার কত সময় লাগবে। এখানে দেখো প্রতিকূলের বেগ কোন জায়গাতে বলেছে কি, নাই। স্রোতের বেগ কোন জায়গায় বলেছে কি, নাই। তোমাকে দিয়েছে কি, অনুকূলের বেগ দিয়েছে আর প্রতিকূলের বেগ দিয়েছে। তাহলে আমরা এখান থেকে দুটো পয়েন্ট আমরা এখানটাতে বার করি। কি কি পয়েন্ট বার করব, দুটো পয়েন্ট। দেখো এটা হচ্ছে এ নৌকা, এ নৌকার ক্ষেত্রে কি বলেছে দেখো, তোমাকে অনুকূলের বেগ বলেছে, অনুকূলের বেগ বলেছে কত, অনুকূলের বেগ বলেছে তোমার 12 কিলোমিটার পার আওয়ার হয়েছে। আর বি নৌকার ক্ষেত্রে কি বলেছে দেখো, এই অনুকূলের বেগ কত বলেছে দেখো 10 কিলোমিটার পার আওয়ার বলেছে। তো এইবার দেখো এ নৌকার ক্ষেত্রে তোমার দেখো প্রতিকূলের বেগ, প্রতিকূলের বেগ কত বলে দিয়েছে দেখো, কত 8 কিলোমিটার পার আওয়ার, 8 কিলোমিটার পার আওয়ার। এখানে কি বলেছে বি নৌকার ক্ষেত্রে, বি নৌকার ক্ষেত্রে কিন্তু বলেনি। তাহলে তোমাকে কি হবে, এইটা তোমার কাছে জিজ্ঞাসা চিহ্ন থেকে যাচ্ছে একটা পয়েন্ট। তাহলে এইখান থেকে তোমাকে কি করতে হবে, আগে তোমাকে স্রোতের যে বেগটা আছে সেই স্রোতের বেগটা তোমাকে বার করে নিতে হবে। খুব সোজা, দেখো অনুকূলের বেগ পেয়ে গেছি, প্রতিকূলের বেগ পেয়ে গেছি, তাহলে স্রোতের বেগ বার করতে গেলে আমাকে কি করতে হবে, স্রোতের বেগ বার করব আমরা কিভাবে, এই অনুকূলের বেগ বিয়োগ প্রতিকূলের বেগ ডিভাইডেড বাই 2, তার মানে কত হচ্ছে দেখো
4 এর 2, তার মানে কত হলো দেখো 2 কিলোমিটার পার আওয়ার। খুব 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 ইম্পর্টেন্ট এই 2 কিলোমিটার পার আওয়ার হয়েছে। এইবার এইটার ক্ষেত্রে কি হয়েছে, বি নৌকার ক্ষেত্রে তোমাকে যখন প্রতিকূলের বেগ যদি বার করতে হয় তাহলে তোমাকে প্রথমেই জানতে হবে এর স্থির জলের বেগটা কত। তাহলে স্থির জলের বেগ আমরা তো খুব ভালো মতো পেয়ে যাবো। স্থির জলের বেগ হচ্ছে কি, তুমি দেখো খেয়াল করে, তাহলে স্থির জলের বেগ কত হবে? স্থির জলের বেগ হবে এইটার ক্ষেত্রে, বি নৌকার ক্ষেত্রে স্থির জলের বেগ হবে, স্থির জলের বেগ, প্রতিকূলের বেগ কত, ওর অনুকূলের বেগ কত আছে 10 কিলোমিটার পার আওয়ার, আর তোমার স্রোতের বেগ কত আছে 2 কিলোমিটার পার আওয়ার, তার মানে এটা কত হলো 8 কিলোমিটার পার আওয়ার ঘন্টা। এটা হলো স্থির জলের বেগ। এটা তো তুমি পেয়ে গেলে। এবার স্থির জলের বেগ পেয়ে গেছো। এইবার তাহলে প্রতিকূলের বেগ কি হবে? প্রতিকূলের বেগ বার করতে গেলে তোমাকে কি করতে হবে? প্রতিকূলের বেগ তোমরা সবাই জানো, প্রতিকূলের বেগ বার করতে গেলে তোমাকে কি করতে হবে? নৌকাটার নিজস্ব বেগ, নৌকার নিজস্ব বেগ কোনটা? এই দেখো 8 কিলোমিটার পার আওয়ার। তাহলে নৌকার নিজস্ব বেগ বিয়োগ, এবার কি হবে? নৌকার নিজস্ব বেগ বিয়োগ এর কি হয়েছে যে স্রোতের বেগটা, তার মানে কত হলো দেখো 6 কিলোমিটার পার আওয়ার। এইটা হলো তোমার প্রতিকূলের বেগ। তাহলে প্রতিকূলের বেগ আমি যখন পেয়ে গেলাম, তাহলে আমাকে কতটা যেতে হবে বলেছে? দূরত্ব 30 কিলোমিটার যেতে বলেছে। তাহলে 30 কিলোমিটার যেতে আমার কত সময় লাগবে? কিচ্ছু না। আমাকে তাহলে 30 কিলোমিটার ভাগ কত হচ্ছে 6 কিলোমিটার পার আওয়ার, এইটাকে ভাগ দিয়ে দিলে আমরা কত পেয়ে যাব? 5 আওয়ার্স, 5 ঘন্টা বা 5 আওয়ার্স সময় লাগবে ওই নৌকা ওই 30 কিলোমিটার যেতে। বি নৌকা লাগবে কত? 5 ঘন্টা বা 5 আওয়ার্স। ঠিক দিয়ে দাও। যদি আমার এই ভিডিও তোমাদের কাছে ভালো বলে মনে হয় তাহলে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটাকে এডু অনিমেষ চ্যানেলটিকে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে আর আমার পাশে থাকবে। আমি পরের এপিসোড নিয়ে আসছি লাভ ও ক্ষতির উপরে। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। দেখা হচ্ছে পরের